জাস্ট ভিউটা দেখো তোমরা, উফ অসাধারণ ভিউ। মানে ফার্স্ট টাইম এরকম দেখছি, এর আগে অবশ্য কাঞ্চনজঙ্ঘা দেখেছি, কিন্তু এইখানে এসে যে এইভাবে 0 পয়েন্টের পাহাড়টা দেখতে পাবো, উফ অসাধারণ অসাধারণ। আমরা প্রথমে যখন কালকে এসেছিলাম তখন বৃষ্টি হচ্ছিল রাত্রেবেলা, এখনও টুপটাপ বৃষ্টি পড়ছেই, কিন্তু তাই বলে যে এই টাইমটা এরকম ক্লিয়ার দেখতে পাবো ভাবতেই পারিনি। উফ দারুণ অসাধারণ। হে হ্যালো সবাইকে, কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছো। গুড মর্নিং। আর আজকে হচ্ছে আমাদের সিকিমের ডে 3। তো এখন জাস্ট আমরা ঘুম থেকে উঠলাম, তো এখন চলো ব্রেকফাস্ট করে 0 পয়েন্টের উদ্দেশ্যে রওনা দেবো। এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম সবাই মিলে। এখন যাব হচ্ছে জিরো পয়েন্ট নেই, এখন যাবো হচ্ছে ইয়ামথাং ভ্যালি, তারপর ওখান থেকে যাবো 0 পয়েন্টে। তো চলো জার্নিটা, তোমরা জার্নিতে সাথে থাকো। গাড়িতে ওঠার পর ড্রাইভার দাদা বললো যে আগে 0 পয়েন্টে নিয়ে যাবেন, তারপরে এসে ইয়ামথাং ভ্যালি। তো ইয়ামথাং ভ্যালিটা যাওয়ার সময় আমাদেরকে দেখিয়েছিল, তো সেটাই দেখলাম যে তিস্তা নদী, নদীর যে চারপাশে যে ভ্যালি মতো হয়ে রয়েছে, ভ্যালি যে মাঠ মতো, এইটাই হচ্ছে ইয়ামথাং ভ্যালি, ব্যাস এইটুকুই। এবার এটা বরফ যখন পড়ে, বরফের টাইমে, তখন এটা খুব ভালো লাগবে দেখতে। আর এছাড়া এমনি টাইমে ইয়ামথাং ভ্যালি বরফ ছাড়া কিছুই না সেরকম। তো যাই হোক, আমরাও ভাবলাম যে এখন 0 পয়েন্টেই যাই, ফেরার সময় তাহলে ইয়ামথাং ভ্যালিতে নামবো, ভ্যালিটাও ভালো করে দেখবো, আর তখনও ফটো ভিডিও তুলবো। আর এই যে দেখো লাল রঙের ফুল হয়ে রয়েছে, কি সুন্দর, একটু থোকা থোকা মতো। তো এইগুলো হচ্ছে কি গাছ বলো তো? এইগুলো হচ্ছে রডোডেন্ড্রন ফুল। তোমরা যারা যারা জানো রডোডেন্ড্রন ফুল দেখেছো আমাকে কমেন্ট সেকশনে জানাও। তো যেতে যেতে রাস্তা মাঝখানে 2-1 জায়গায় খারাপ ছিল, এমনি পুরো রাস্তা খুব ভালোই, রাস্তা সবই ঠিকঠাক, 2-1 জায়গায় রাস্তা একটু খারাপ ছিল। এই যে ফাইনালি একটু কাছ থেকে দেখতে পাচ্ছি বরফ, তো ভীষণ ভালো লাগছে, পুরো স্বর্গ মনে হচ্ছে এখানে এসে। তো যাই হোক, এখন ওপরে গিয়ে দেখবো কতটা ভালো লাগে। ওপরে গেলে তো মানে পাগল হয়ে যাবো আমি, এরকম অবস্থা। ও জীবনে ফার্স্ট টাইম বরফ দেখলাম, এত ভালো লাগছে এতে, যার জন্য নেমে একটু ভিডিও না করলেই নয়। আর লাচুং থেকে 0 পয়েন্টের ডিস্টেন্স হচ্ছে 51 কিলোমিটার, যেটা যেতে টাইম লাগে 1.5 থেকে 2 ঘন্টা। আর এই 1.5 থেকে 2 ঘন্টা তো আনা বসে থেকে পুরো কোমর ব্যথা হয়ে যাচ্ছিলো, তো যার জন্য ভাবলাম একটু নেমে ভিডিও করে নিই। 0 পয়েন্টে আসবো বলে আমরা যা ড্রেস ক্যারি করছিলাম, তার সাথেও এখানে এসে আমরা কিছু ড্রেস ভাড়া নিয়েছিলাম। আমার সব্যর দুজনেরই গামবুটও আমরা দুজন ক্যারি করছিলাম, কারণ বরফে হাঁটার জন্য গামবুট তো লাগবেই। তো সেগুলোর ভাড়া নিয়েছিল 200 টাকা করে। পৌঁছেছি সবে, আর সানভিকে পুরো প্যাক করলাম করে, সব্য সানভিকে নিয়ে ওদিকে চলে গেছে। আর এই যে আমি পুরো এই যে গামবুট পরেছি সব কিছু, এখন গ্লাভস টাভস পরে যাব। অল্প অল্প স্নোফলও হচ্ছে এখানে। যা যা যা, ভীষণই হালকা হালকা একদম স্নোফল, মানে ক্যামেরায় বোঝা যাবে না, কিন্তু খালি চোখে বোঝা যাচ্ছে স্নোফল হচ্ছে। দারুণ জায়গা, দারুণ। আমরা 3 জন আছি এখন এই বরফের মধ্যে, আমরা এখন বিচরণ করছি। আরে পা দিচ্ছি সেই আমুল দুধ যেরকম হয় না, হ্যাঁ ঠিক ওরকম, মানে হ্যাঁ আমুল দুধে। হ্যাঁ কি গামুট ফাটা তো হবে তো রে, এই জন্যই তো এইসব মালেই দেয় বরফের মাল, গামবুট ফাটা। দুর্ভাগ্যবশত সভ্য যে গামবুটটা পড়েছিল, ওই গামবুটটা নিচে ফাটা ছিল, কারণ জলটা পার হয়ে ওদিকে যাবে বলে সভ্য ভেবেছিল। তো তখন জলে পা দিতেই ও বুঝতে পারে যে গামবুট ফাটা। তো তোমরা নেওয়ার সময় সব কিছু একটু চেক করে নেবে। ধীরে ধীরে হাঁপিয়ে যাবে, ধীরে ধীরে। সানভি মামা আইস আইস, দারুণ জায়গা, দারুণ। ওয়াও, ফার্স্ট টাইম লাইফে বরফ দেখলাম, খুব ইচ্ছা ছিল 0 পয়েন্টে আসার। দারুণ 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 জায়গা। সানভিকে বেশিক্ষণ রাখা যাচ্ছে না, আমিও বেশিক্ষণ থাকবো না, জাস্ট একটু ফটো তুলে চলে যাব। দারুণ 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 জায়গা। নিচ থেকে আসার সময় দেখতে দেখতে আসছি, তোমরাও তো দেখলে। ওইদিকেও গেছে সবাই, কিন্তু আর যেতে পারছি না, কারণ প্রচণ্ড ঠান্ডা, আর পাচ্ছি না। চেঞ্জ করে ওদিকে যেতে হবে, কিন্তু আর যাওয়া সম্ভব না, কারণ এইটাই পা পুরো জমে যাচ্ছে একদম।
এটা যেরকম জায়গা, এখানে না এলে বোঝা যাবে না। তো আমি তো ব্লগে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম, তোমরা সবটাই দেখলে। আর এলে যে কি মানে বরফ দেখার পর কি এক্সাইটমেন্ট আর কি পরিমাণ যে মজা, সেটা তো এখানে না এলে বোঝা যাবে না। তো আমি যতটা সম্ভব দেখালাম। এবার নিজেরা মানে এই জায়গায় থেকে মজা করতে চাইলে তো অবশ্যই আমার ব্লগ দেখে তাড়াতাড়ি দেরি করো না, অবশ্যই চলে আসো এখানে। আর যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করার পর বেল বাটনটাকে অল করে দিও। হাত বেশিক্ষণ খুলে রাখা যাচ্ছে না, এই যে ভিডিও করার জন্য গ্লাভস খুলে রেখেছি, যে হাত পুরো জমে যাচ্ছে। দেখো হালকা বোঝার চেষ্টা করো, দেখো স্নোফল হচ্ছে হালকা, দেখো বোঝো হালকা একটা স্নোফল হচ্ছে। এই যে এই যে এই যে এই যে গায়ে হচ্ছে হালকা একটা স্নোফল। এই যে একটা আমার গ্লাভসটা কিন্তু ফেলে রাখলাম, মনে রাখবো কিন্তু গ্লাভস আছে। এই উল্টে রাখো তো, তারা লাল বোঝা যাবে। হালকা একটা মানে বেশি এক্সাইটমেন্টে বেশি কিছু হইচই বেশি কিছু করা যাচ্ছে না, মানে একটা হালকা একটা সাফোকেশন হচ্ছে। 0 পয়েন্ট পৌঁছানোর প্রায় 2-3 কিলোমিটার আগে থেকেই আমাদের শরীরের মধ্যে আনচান আনচান করছিল। একটা যে ব্রিদিং প্রবলেম ফিল করছিলাম সেটা বুঝতে পারছিলাম আমরা, কিন্তু সেটা যে 0 পয়েন্টে নামার পর এতটা বেড়ে যাবে বা এতটা সিরিয়াস হয়ে যাবে ভাবতে পারিনি। আর 5টা লোকের মতো আমরাও অনেক রকম প্ল্যান করে গেছিলাম, প্রচুর রিলস বানাবো, প্রচুর ফটোস ভিডিওস নেবো আর কি। তো যাই হোক কিছুই আমরা করতে পারিনি। তো কারণ নামার পর সানভি ওখানে 0 পয়েন্টে নামার পর পুরো স্টিভ হয়ে গেছিলো। তো সেটা আমরা কয়েক মিনিটের মধ্যেই বুঝতে পারি, এবং সাথে সাথে আমরা ওখান থেকে বেরিয়ে আসি। আর সেক্ষেত্রে আমাদের ড্রাইভার দাদা অনেকটাই হেল্প করেছিল। সে নিচ থেকেই বলে গেছিলো যে কারোর একটুকু প্রবলেম শুরু হলেই আমরা সাথে সাথে কারোর কথা না ভেবে গাড়ি সোজা নিচে নামিয়ে নিয়ে আসবো। তো যাই হোক কেউ আমাদের সেরকম দূরে কেউ যায়নি, সব কাছে পিঠেই ছিল বলে সবাই মিলে আমরা তাড়াতাড়ি চলে আসতে পেরেছি। হার্ডলি আমরা নেমে 5 থেকে 6 মিনিট ওখানে ছিলাম। তোমাদেরকে বারবার বলছি যে কালকে আমরা যে অক্সিজেন ক্যানটা নিয়েছিলাম, সত্যি আমাদের যে এইভাবে অক্সিজেন ক্যানটা হেল্প করবে ভাবতে পারিনি। তো তোমরাও কিন্তু অক্সিজেন ক্যানটা ক্যারি করো। এবার এই সময় তোমরা অনেকেই মনে করবে যে এরকম সিচুয়েশনেও আমি কি করে ভিডিও শ্যুট করছি। হ্যাঁ, ভিডিও শ্যুটটা না করলে তোমাদেরকে আমি দেখাতে পারতাম না, আর এটা আমার কর্তব্য যে তোমাদেরকে জানানো আমার দরকার। একটা বাচ্চা মানুষ থেকে শুরু করে একটা বুড়ো মানুষের প্রবলেম হতেই পারে, কার কখন কি প্রবলেম হবে সেটা বলা যায় না। এখানে তোমাদেরকে অনেকেই ডিমোটিভেট করবে, ড্রাইভার দাদা থেকে শুরু করে হোটেলের মালিক সবাই ডিমোটিভেট করার চেষ্টা করবে যে না কোনো রকম অক্সিজেন ক্যান দরকার হয় না, একটা বাচ্চার কোনো প্রবলেম হয় না, প্রবলেম হলে বয়স্ক মানুষের প্রবলেম হয়। কিন্তু না, কারোর কথা শুনবে না, অক্সিজেন ক্যানটা অবশ্যই নেবে। আর প্লিজ এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো। না আমি কোনোদিন আর আসবো না। আসবা না? তুমি আসবা? আমি আসবো, আমার বউ নিয়ে আসবা? বউকে নিয়ে আসার না, আসবো না, বউকে নিয়ে আসবো। তোমাকে নিয়ে আর আসবে না? সানভি আর আসবে মাম্মা? তুমি আসবে? তুমি আর আসবে? ও আসবে, একটু বড় হোক না। ও বড় হলে বড় হলে আসবে। আসবে মাম্মা? আমিও আর আসবো। এই ফার্স্ট, এই আমার শেষ। খতম, টাটা, বাই বাই। যা অবস্থা গেলে এতক্ষণ ধরে। বাইরের যে অবস্থা, তার থেকে এইখানে সবাই মিলে ঢুকে মানে শান্তি পেলাম। এইখানে হাত রেখে সবাই মানে আগুন তাপাচ্ছে এখানে, এই যে সবাই আগুনের কাছে বসে গেছে। আর এখানে ঢুকে মনে হচ্ছে না কত শান্তি পেলাম। আর এই আরেকজন পাপা পাপা করেই যাচ্ছে। এই যে ওখান থেকে এসে আমরা এই যে আমাদের এখন রেডি হচ্ছে, বেরোবো। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, সব গুছিয়ে টুছিয়ে নিয়ে বেরোলাম। এখানে খাওয়া দাওয়া করলাম, লাঞ্চ করলাম, লাঞ্চ করে সানভিকেও করালাম। এবার যাবো হচ্ছে আমরা সোজা গ্যাংটক। যে পয়েন্টে খুবই একটু অসুবিধা হয়ে গেছিলো, সানভিকও সেটা খুব খারাপ করেছিল। তো তার জন্য আর বেশি ওখানে ভিডিও করতে পারিনি, ব্লগ করতে পারিনি, খুবই অসুবিধা হয়ে গেছিলো। আর এত শরীর খারাপ লাগছে নামার পর, দেখলেই তোমরা যে অক্সিজেন ক্যানটা ভাগ্যিস সাথে নিয়েছি। তোমাদেরকেও বলছি যারা যারা যাবে অক্সিজেন মাস্ক, অক্সিজেন ক্যান অবশ্যই নেবে।
কারণ এটা ম্যান্ডেটরি। আর বিশেষ করে বাচ্চাদের বেলা, বাচ্চাদেরকে নিয়ে আমার মতে যাওয়াটা উচিত না। অনেক বাচ্চাই গেছে, এবার সবার তো সব সেরকমভাবে অসুবিধা হয় না, কার কখন কি অসুবিধা হয় বলা যায় না। যাই হোক, আমাদের অসুবিধা হয়েছে তাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো যাই গ্যাংটক গিয়ে দেখা হচ্ছে। না রাস্তায় তার মাঝখানে তো দাঁড়াবো এখন, আবার এখন জার্নি আছে পুরো 5-6 ঘন্টার জার্নি। বাপরে বাপ, পুরো হেক্টিক শিডিউল। আমরা রাস্তায় যেতে যেতে দেখছি এই যে কি সুন্দর সুন্দর স্ট্রবেরি হয়ে রয়েছে। হ্যাঁ, এগুলো পাহাড়ি স্ট্রবেরি। হ্যাঁ হ্যাঁ, কি মামা বলো? স্ট্রবেরি। হ্যাঁ স্ট্রবেরি, এই যে স্ট্রবেরি, পুরো স্ট্রবেরি এটা একদম। এই যে স্ট্রবেরি ছোট্ট একদম, এই যে পুরো অরিজিনাল স্ট্রবেরি। তবে জানি না, এটা ছোটই থাকে মনে হয় এগুলো। এই যে আমরা এখানে একটু দাঁড়ালাম, কালকে যে জিনিসটা তোমাদেরকে যেতে যেতে দেখিয়েছিলাম সেটা তো ভালো করে অতটা দেখোনি, তা নেমে তাই একটু দেখালাম। এই যে 2023 সালে যে 3 অক্টোবর যে অ্যাক্সিডেন্টটা হলো সিকিমে, যেভাবে ফ্লাড হলো, ফ্লাডটার কারণ হচ্ছে এই যে ড্যামটা, এই ড্যামটা ভেঙে গেছে। এই ড্যামটা ভেঙে যাওয়াতে এই যে আর এই পাথরটা দেখো কোথায় উঠেছে, পাথরটা কোথায় উঠে রয়েছে। আর এই দুর্ঘটনার ফলে এখানকার সাধারণ মানুষরা বা টুরিস্টরাও কি প্রবলেম ফেস করছে, সে ওই সেকেন্ড পার্টটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আশা করি তোমাদের সেকেন্ড পার্টটা দেখা হয়ে গেছে সবার। তো যারা দেখেছো তার সেকেন্ড পার্টটা দেখলেই তোমরা বুঝতে পারবে, আর যারা এখনো দেখোনি তারা অবশ্যই এর আগের পার্টটা দেখে নিও। আর এখান থেকে কোথা থেকে আমরা নেমে এসেছি দেখো, এখনো দেখা যাচ্ছে সেটা। এই যে বরফ, এই যে হালকা হালকা বরফ দেখা যাচ্ছে। কোথায় ছিলাম, কোন ওপরে ছিলাম আর কোথায় চলে এসেছি। এই যে দেখো এটার অবস্থা দেখো, এইদিকে এইটা পুরো একদম মানে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, যা তা অবস্থা হয়ে গেছে। আমরা জাস্ট এসে পৌঁছালাম, এই যে এখান থেকে সেদিনকে উঠেছিলাম। এখন এই গাড়িতে করে আমরা হচ্ছে আমাদের গাড়ি যেখানে রাখা পার্কিং এ সেখানে যাব। এই যে আমরা এসে গেছি এখন। চলো চলো, ঠিক আছে সব? আচ্ছা, ঠিক না থাকলে পেটাতাম সব কটাকে। এই যে এখানেই সবাই গাড়ি পার্কিং এ গাড়ি রেখে তারপরে গাড়ি রিজার্ভ করে ওইখান বাজরা স্ট্যান্ড থেকে গাড়ি রিজার্ভ করে তারপরে লাচুংয়ে যেতে হয়। এখন হচ্ছে গাড়িতে লাগেজগুলো রেখে এখন যাবো হচ্ছে আমরা ডিনার করতে, কারণ অলরেডি এখন বাজে ঘুরছে 8:30। আর হোটেলে যাওয়ার পর আর আসতে ভালো লাগবে না, কেন এত জার্নি করে আর ইচ্ছা করবে না। তো যার জন্য ভাবছি খাওয়া দাওয়া করে তারপর একেবারে হোটেলে যাবো। নিলাম রাতে ভাত খেতে ইচ্ছা করছে, তাই আমি নিলাম চিকেন চাউমিন আর এই যে সানবির ভাত ওপর থেকে নিলাম। সুদিন দেখাচ্ছে ভেজ থালি, আর আমি আর বৌদি চাউমিন। আমরা পৌঁছে গেছি, এখন ডিনার করে হোটেলে ঢুকে গেছি। ডিনারে ঢুকে গেছি, এই ডিনার করে এই আমরা ঢুকে গেলাম। খুব ভালো হোটেলটা আজকে পেয়েছি। তো পার্কিং জোনটা খুব বড়, খুব ভালো হোটেলটা পেয়েছি, মানে পার্কিং ফেসিলিটি আছে। এটা অ্যাকচুয়ালি আমরা গ্যাংটক শহর থেকে একটু বেরিয়ে এসেই থাকছি, কারণ ওই গ্যাঞ্জামের মধ্যে এনজি মার্কের ওই সামনেটা থাকার ইচ্ছা নেই। ওই জন্য একদম কালকে যেহেতু বেরিয়ে যাবো এখান থেকে, তো তার জন্য যাতে ইজিলি এখান থেকে বেরিয়ে যেতে পারি আর ওইখানে যেন না যেতে হয় শহরের মধ্যে। এই শহর থেকে একদম আলাদা নিরিবিলির মধ্যে থাকার জন্য খুব সুন্দর পার্কিং, এত সুন্দর, এত গাড়ি রাখা যাবে পার্কিং, খুব ভালো। ওপরটা যাই, গিয়ে দেখাবো। গাড়ি পার্ক করে এখন এই সিঁড়ি দিয়ে 4th ফ্লোর যাবো।
এই যে সিঁড়ি দিয়ে উঠে ভীষণই সুন্দর, এত সুন্দর একটা পুরো গ্রাউন্ড। আর এই যে এটা হচ্ছে রুম নাম্বার 404, এটা একটা রুম, এইটা একটা রুম। রুমের সাইজ বিশাল বড়, হ্যাঁ, আর এত রিজনেবল, সেটা পরে তোমাদেরকে রেটটা পরে বলছি, দেখে নাও আগে। এই একটা বেড, কিং সাইজ বেড, একটা বেড সাইড, দুদিকে দুটো, এই যে ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রপ, ওয়াইফাই, টিভি, এটা হচ্ছে ওয়াশরুম, নিড অ্যান্ড ক্লিন, গিজার আছে। এই ওই রুম থেকে বেরিয়ে এইটা হচ্ছে আরেকটা রুম, এই যে এর নাম্বার হচ্ছে 407। এখানেও বাথরুম একই, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। একটা ওয়ার্ড্রপ, আর এই যে টিভি। এবার তোমাদেরকে রুমটার প্রাইস অনলি 800 পার নাইট, 800, খুবই ভালো এবং এত স্পেসিয়াস। হ্যাঁ, নিচের গ্যারেজও বিশাল বড়, তারপর রুম মতো, মানে কি বলবো, দৌড়াদৌড়ি করা যাবে রুমের মধ্যে, এই প্রান্ত থেকে ও প্রান্ত থেকে ও প্রান্ত। আর সিঁড়িও এত সুন্দর, দেখলে তোমরা। আর এর ওপরে আমরা আছি 4th ফ্লোরে, এর ওপরে নাকি আরও 3টে ফ্লোর আছে, তারপর ওপরে টেরেস আছে। তো ওখানে টেরেসটা 24 ঘন্টা খোলা, ভীষণই ভালো। আর গ্যাংটকের মতো জায়গায়, মানে গ্যাংটক থেকে একটু বেরিয়ে এসে, শহর থেকে প্রায় 3-4 কিলোমিটার বেরিয়ে এসে এই হোটেলটা, এখানে খুবই ভালো হোটেলটা। আর মানে কি বলবো, এত রিজনেবল, মানে এত গ্যাংটকের মতো জায়গায় এত রিজনেবল ভাবাই যায় না। তো হোটেলটার নাম হচ্ছে রৌনক। আমি তোমাদেরকে হোটেলের ছবিটা বাইরে থেকে, সেটা আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে হোটেল, হোটেলের নাম রৌনক। এই যে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা এখন ছাদে এলাম। তো হোটেলের ছাদ থেকে শুধু ভিউটা দেখো, পুরো গ্যাংটক শহরটা দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে। মানে আজকে সকালবেলা এতটা কষ্ট করে জার্নি হয়েছে এবং তারপর অতটা কষ্ট হয়েছে এবং যতটা খারাপ লেগেছে, যতটা মন মেজাজ নষ্ট হয়ে গেছিলো, আর এখানে এসে ততটাই ভালো লাগছে। তো সত্যি খুব ভালো, ভিউটা দেখো শুধু, এত সুন্দর ভিউ। আর এখানে চুপচাপ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেই মনটা পুরো ভালো হয়ে যাবে, এরকম। আচ্ছা, এবার তোমাদের আরেকটা কথা বলে রাখি, হোটেলটা তো দেখলে খুবই সুন্দর, ভীষণই ভালো। অ্যাকচুয়ালি গ্যাংটক, দার্জিলিং এইসব জায়গায় প্রাইভেট কার নিয়ে এলে না, পার্কিংয়ের খুবই চাপ হয়। আর মানে এত ঘিঞ্জি শহরের মধ্যে, আর এইসব জায়গায় এমনই যে কোনো জায়গায় ওয়ান ওয়ে থাকে, কোনো জায়গায় আবার মানে গাড়ি ঘুরি, ওয়ান ওয়ে মানে সেটাই দিয়ে গাড়ি আবার ঘুরিয়ে আবার ওখানে যাওয়া যাবে না, ওটাতে এবার ওই ওয়ান ওয়ে দিয়ে একবার বেরিয়ে এলে না, সেই আবার কোন পুরো শহর ঘুরিয়ে আবার আনে, এইরকম। এবার এইসব অসুবিধা হলে এবার ভুলভাল রাস্তায় ঢুকলেই মানে পুরো ঘুরতে হবে, এরকম। এবার এই করতে করতে গাড়ি নিয়ে হোটেল খোঁজা হয় না, কিছু নয় রিসার্চ করে আসো ইউটিউবে, আর বা গুগল করে আসো, আর নয়তো ওখানে গিয়ে খোঁজো। তো তার থেকে ওই জন্য প্রথম দিন এসে আমরা যে হোটেলে ছিলাম, খুব টায়ার্ড ছিলাম, তাই যে হোটেল সামনে পেয়েছি সেটাতেই আমরা ছিলাম। কিন্তু সেই হোটেলটা খুব একটা আমাদের পছন্দ হয়নি, ভালো লাগেনি, তাই তোমাদেরকেও শেয়ার করলাম না প্রথম দিনের হোটেলের ইয়েটা। তো কালকেরটাও শেয়ার করেছিলাম লাচুংয়ে, আর আজকেরটাও শেয়ার করলাম। তো দুটো হোটেলই ভীষণ ভালো লেগেছে, কালকেরটাও ভালো ছিল, কালকেরটা 800 টাকা প্রাইস বলেই দিয়েছিলাম, তোমরা ব্লগে দেখে ফেলেছো। আর আজকেরটা হচ্ছে 800 টাকা মাত্র। খুবই সুন্দর, খুবই সুন্দর। 800 টাকা দামের এত সুন্দর ঘর আর এত বড় রুম হয় না। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো, আর ফার্স্ট টাইম বরফের আনন্দ মানে এনজয় করলাম। আর সানভি যদি আনন্দ করতে পারতো, হয়তো সানভিও অনেকটা এনজয় করতো, কিন্তু ও আনন্দ করতে পারিনি, তার কারণ যেহেতু অনেক হাই অ্যালটিটিউড, তো তাই জন্য প্রচণ্ড নিঃশ্বাসে কষ্ট হচ্ছিল। তোমরা যারা বেবিদেরকে নিয়ে যাবে প্ল্যান করছো, তারা বলবো একটু ভেবে চিনতে প্ল্যান করো, এবং অবশ্যই অক্সিজেন ক্যান, কর্পূর এগুলো সাথে রেখো, হেল্পফুল জিনিস। আর এতটাই আমাদের ইয়ে ছিল, যার জন্য মানে সিলিন্ডার, অক্সিজেন ক্যানটা সানভির আর আমার নিতে গিয়ে পুরো শেষ হয়ে গেছে। আর যারা টুকটাক প্রবলেম হচ্ছিলো নিতে পারিনি, তাতে কর্পূরটা কাজে লেগেছে, কারণ কর্পূরটা শুকিয়ে আবার অনেকটা ইয়ে হচ্ছিলো, ভালো লাগছে। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি।
আর তোমরা প্রচুর প্রচুর এই ভিডিওটা শেয়ার করো, যাতে প্রত্যেকটা মানুষ দেখতে পারে এবং প্রত্যেকটা মানুষের জানার দরকার আজকে কি ঘটনা ঘটতে চলেছিল। তো যাই হোক, আর এই সিকিম ঘুরতে আসার দুটো পয়েন্ট রয়েছে। সব কিছুরই একটা ভালো দিকও থাকে, খারাপ দিকও থাকে। এর ভালো দিক হচ্ছে জায়গাটা পুরো স্বর্গ, কিন্তু খারাপ দিক হচ্ছে এই গাড়ির জার্নি আর ওখানে গিয়ে ব্রিদিং প্রবলেম।